এসএসসি 2024-এর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একেবারে শূন্য থেকে তোমাদের প্রস্তুতি শুরু করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের ইংলিশ সেকেন্ড পার্টের 10 নম্বর কোশ্চেনে সুইটেবল কানেক্টরস আসে। আজকে আমি তোমাদের 20টি টপিক দেব, ইনশাল্লাহ হয়তোবা এর মধ্য থেকেই তোমাদের মূল পরীক্ষায় কমন পড়বে। এই যে 20টি আমি সিলেক্ট করেছি, এগুলো বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন এবং টেস্ট পরীক্ষার প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু 80 থেকে 90% প্রশ্নই বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন থেকে হয়, সেই কারণে আমি অনেকটাই জোর দিয়ে বলতে পারি, আর আমি যেহেতু সেই বোর্ড পরীক্ষার প্রশ্ন থেকেই এবং টেস্ট পরীক্ষার প্রশ্ন থেকেই এই সাজেশনটি তৈরি করেছি, সেই কারণে অনেকটাই কনফিডেন্টলি বলতে পারি যে এগুলো ভালোভাবে পড়লেই হয়তোবা তোমাদের এর মধ্য থেকেই কমন পড়বে। আর একান্ত যদি নাও পড়ে, তারপরেও কিন্তু তোমরা একটা ভালো আইডিয়া পাবে। তবে আশা রাখি যে এর মধ্যেই হয়তোবা তোমাদের কমন পড়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেখে নেই যে কোন 20টি 2024 সালের জন্য এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সুইটেবল কানেক্টার্স। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেখে নিই যে কোন 20টি সুইটেবল কানেক্টার্স 2024 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ইজ এ স্মল কান্ট্রি, তারপরে শূন্যস্থান রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এই সুইটেবল কানেক্টার্সটি খুবই গুরুত্বপূর্ণ, ভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে। এরপর রয়েছে অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি। আমি তোমাদের দেখো অনুবাদ দিয়ে দিয়েছি, আবার এটার আনসার কিন্তু দেওয়া রয়েছে তোমাদের সুবিধার্থে। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে অনেস্টি ইজ দ্য বেস্ট ওয়ে অফ লিডিং লাইফ থ্রো। 3 নম্বরে রয়েছে ট্রুথফুলনেস ইজ দ্য গ্রেটেস্ট অফ অল ভার্চু ড্যাশ উই ডু নট কাল্টিভেট দ্য হ্যাবিট অফ স্পিকিং দ্য ট্রুথ। দেখো কত সুন্দরভাবে অনুবাদ রয়েছে এবং আনসার দেওয়া রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, গ্রামাটিক্যাল বিষয়গুলো, যত গ্রামাটিক্যাল বিষয় রয়েছে তার মধ্যে রাইট ফর্ম অফ ভার্বস থেকে সাফিক্স প্রিফিক্স, এই সমস্ত গুরুত্বপূর্ণ গ্রামাটিক্যাল বিষয়গুলোর ব্যাখ্যা ভিত্তিক বিশ্লেষণ রয়েছে আমাদের কলেজিয়েট বেসিক ইংলিশ গ্রামার বইয়ে। এছাড়া আমাদের এসএসসি ইংলিশ মডেল কোশ্চেন বইয়ে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলোর ব্যাখ্যা ভিত্তিক বিশ্লেষণ রয়েছে ইংলিশ সেকেন্ড পার্টের, আর ফার্স্ট পার্টের অনুবাদ রয়েছে। 5 নম্বরে রয়েছে নান ক্যান ডিনাই দ্য ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন, খুবই গুরুত্বপূর্ণ এগুলো। 6 নম্বরে হচ্ছে আই স্কুল ম্যাগাজিন ইজ আ ম্যাগাজিন ড্যাশ ইজ পাবলিশড বাই দ্য স্কুল অথরিটি অ্যানুয়ালি, ইট কন্টেন্স পোয়েমস, আর্টিকেলস, এসে অ্যান্ড জোকস। এরপরে 7 নম্বরে রয়েছে ক্লাইমেট চেঞ্জ মিনস দ্য চেঞ্জেস ইন ক্লাইমেট অন দ্য আর্থ ইজ কনস্ট্যান্টলি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি পজ করে হোক বা যেভাবেই হোক খুব গুরুত্ব সহকারে, একেবারে খুবই গুরুত্ব সহকারে এগুলো পড়বে। এগুলো কোন রুলের আওতাভুক্ত সেটা খেয়াল করবে, এগুলোর ব্যবহার কীরকম হয়েছে তোমরা দেখবে যে তোমাদের মূল পরীক্ষায় তোমরা অনেক দূরে গিয়ে রয়েছো, তোমাদের আর পরিশ্রম করতে হবে না। 9 নম্বরে হচ্ছে পিপল ইউজুয়ালি ওয়ান্ট টু হ্যাভ দেয়ার ওন ওয়ে, মানুষ সাধারণত তাদের নিজস্ব উপায়ে চলতে চায়, খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ। মর্নিং ওয়াক ইজ আ গুড হ্যাবিট ফর অল ক্লাসেস অফ পিপল, প্রাতঃভ্রমণ সকল শ্রেণীর মানুষের নিকটই খুব একটি উত্তম অভ্যাস, খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ। দ্য গ্রেটনেস অফ আ বুক ডিপেন্ডস ড্যাশ অন দ্য অ্যাকাউন্টেবিলিটি অ্যামং দ্য রিডার্স। তো শিক্ষার্থী বন্ধুরা, দেখো অনুবাদও রয়েছে, আবার আনসার রয়েছে, যাতে তোমাদের প্রিপারেশনটা অনেক ইজি হয়ে যায়। টিচিং ইজ সাচ আ প্রফেশন ড্যাশ হেল্পস টু বিল্ড আ নেশন, খুবই গুরুত্বপূর্ণ। সামার নুন ইজ ভেরি পেইনফুল অ্যান্ড ডিসগাস্টিং। 14 নম্বরে রয়েছে মর্নিং ওয়াক ইজ আ গুড হ্যাবিট ফর অল ক্লাসেস অফ পিপল ড্যাশ ইট ইজ সিম্পল এক্সারসাইজ, ইট ইজ গুড ফর হেলথ। 15তে হচ্ছে মেনি স্কুল হ্যাভ আ ইউনিফর্ম ড্যাশ দেয়ার আর আর্গুমেন্টস ফর অ্যান্ড অ্যাগেনস্ট। 16তে হচ্ছে উই নো দ্যাট ট্রিজ আর এসেনশিয়াল ফর অল কাইন্ড অফ ক্রিয়েচার্স, দে গিভ আস নট অনলি ফুড ড্যাশ অক্সিজেন। 17 হচ্ছে 21 February is a red letter day in our national history. It is our pride dash no nation of the world has ever fought for its language. এরপরে রয়েছে 18 নম্বরে রিপা ইজ আ স্টুডেন্ট অফ ক্লাস 10 ড্যাশ শি ইজ মেরিটোরিয়াস, শি নেভার টেক্স প্রাইড ইন হার মেরিট,
খুবই গুরুত্বপূর্ণ, সবগুলোই আসলে বিগত বছরের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পরীক্ষার প্রশ্ন, এগুলো বিশ্লেষণ করে আমি তোমাদের জন্য সংগ্রহ করেছি। ট্রিজ আর ভেরি ইম্পর্ট্যান্ট, আবার অনুবাদ দিয়ে দিয়েছি, আনসার দিয়ে দিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বইগুলো চাইলে তোমরা প্রথম কমেন্টে থেকে তোমরা বইগুলো কিভাবে সংগ্রহ করবে কিছু অংশ পড়ে দেখে সিদ্ধান্ত নিতে পারবে। আমাদের যে প্রতিনিধি রয়েছে তাকে ফোন করে বইটি অর্ডার করতে পারবে বইগুলো। তো আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক শুভকামনা রইল। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।